Hello guys. Hello. Bangalore town metro station বুঝছো নি খুব ভালো লাগছে বুঝছো না নি বহুত প্রচুর বড় বুঝছো না নি আজ আমরা ভিডিও ব্লগ করমু ব্লগ করি আমরা রে কমেন্ট শেয়ার করবা বুঝছো আর ওই তো আমরা ও কোম্পানির মাঝে কাম আছি বুঝছো না নি ও তো আমার বাইকনা আমি আছে আমরা পুরা প্রচুর মানুষ আমরা বুঝছো না নি আমরা পুরো বেজান বড় কোম্পানি আছে বুঝছো না ও কোম্পানিতে আমরা কাম করি বুঝছো না নি আর এটা বেজান বিল্ডিং এটা উচ্চ বিল্ডিং বুঝছো না নি প্রচুর বিল্ডিং আর মেট্রো স্টেশন আছে ওই দেখো মেট্রো দেখতে পারতাই আপনারা বুঝছো না নি আর ওই দেখো বাজার এরিয়া বুঝছো না নি সব প্রচুর আরাম আছে একটু মানুষের মন কিন্তু বইলে না নি বইছে আর মন যদি বই না বুঝছো না নি বইছে না দেখো না এটা আমরা পাঁচতলার উপরে উঠেছি উঠিয়া আপনারা ভিডিও করিয়া ফাটাইমু আমরা ফেসবুকও দেখবাই দেখিয়া লাইক করবাই বুঝছো না নি কমেন্ট শেয়ার করবাই বুঝছো না নি বন্ধুরা বুঝছো না নি তোমরার উপরে আমরা দায়িত্ব আছে বুঝছো না নি তাহলে তোমরা আমরা ভাই বন্ধু হল তোরে দেখাই আর বুঝছো না নি আমরা বেঙ্গলোর বুঝছো না নি অল সিটি বুঝছো না নি বেঙ্গলোর সিটি বুঝছো না নি